রমজান ভাই, শুনলাম ওয়াশিং মেশিনে নাকি একদম ধামাকা অফার দিচ্ছেন। অবশ্যই ভাই, বাংলাদেশের সবচেয়ে আপনার আকর্ষণীয় অফার, এবং এই অফার সারা বাংলাদেশে কেউ দিতে পারবে না। মানে একদম শীতকালীন অফার, একবার শীতকালীন অফার, এবং এই অফারটা 2 মাস থাকবে, ডিসেম্বর এবং জানুয়ারি। ডিসেম্বর জানুয়ারি 2 মাস উপলক্ষে ধামাকা অফার থাকছে জি, ওয়াশিং মেশিনের উপরে। তাও জেনারেশন কোম্পানি নয়, বিশ্বের নাম্বার 1 হায়ার কোম্পানির অফার থাকবে। হায়ার ব্র্যান্ডেড, দেখেন হায়ার ব্র্যান্ডের। স্পেশাল ডিসকাউন্ট থাকবে, এ সম্পর্কে তো অবশ্যই জানবো। তবে এখানে আমরা দুইটা মডেলের ওয়াশিং মেশিন দেখতে পাচ্ছি। আসলে এখানে আমাদের মানে একটা হলো টপ লোডিং, একটা হলো ফ্রন্ট লোডিং। আমাদের অনেক ওয়াশিং মেশিন আছে, কিন্তু আমরা আজকে 5টার উপরে দিব। কিন্তু আমাদের প্রতিটা ওয়াশিং মেশিনের উপর অফার থাকবে। আপনারা কোম্পানির ওয়েবসাইট দেখবেন, ওয়েবসাইটে যে প্রাইস দেখবেন, ওই প্রাইস থেকে আমাদের কাছে ফোন করলে বিশাল ডিসকাউন্ট পাবেন। মানে স্পেশাল একটা ডিসকাউন্ট পাবেন। ফার্স্টে দেখাচ্ছি 8 কেজির একটা ওয়াশিং মেশিন, যেটা ফ্রন্ট লোডিং হবে, যেটা সারা মাস চালালেও আপনার মাসে বিল আসবেন 100 টাকা। মানে 100 টাকা বিল আসবে না। ইনভার্টার টেকনোলজি দেখেন, এই যে ড্রামটা দেখেন। ওকে, এটার ভেতরে স্পেসও কিন্তু অনেক বড়। দেখেন এটা ড্রামটা সিস্টেমটা দেখেন, আমাদের যে বালিশের সই, হ্যাঁ সেই বালিশের মতো এই ড্রামটা কিন্তু উঁচু করা। দেখেন উঁচু করা থাকার কারণে কি হয়, আপনার কাপড়টা যখন এটাকে আছাড় খায়, ঠিক আছে, একটার পর একটা যখন আছাড় খায়, তখন কি হয়, এই বালিশের উপরে দিয়েই চলে যায়। আর এই যে ফাঁকা জায়গাগুলোর ফিনিশিংটা দেখেন, এই যে মানে যে হোলগুলো আছে, এগুলোর ভিতরে যে কাপড় লাগে না, যার কারণে কাপড়গুলো ছিঁড়বেও না। এইটা এত ভালো মানের ওয়াশিং মেশিন, যেটা আপনার বছরের পর বছর আপনার সার্ভিস দিবে, যেহেতু আমরা এটা লাইফ টাইম ওয়ারেন্টি দিচ্ছি। লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে। এটা হলো 8 কেজির উপরে একটা ওয়াশিং মেশিন, যেটা আমরা দেখেন অলরেডি 53,900 টাকা কোম্পানি রেট, অলরেডি কিন্তু 10% ডিসকাউন্ট দিছি আমরা দিছি। কিন্তু এটা কিন্তু অন্য কোনো শোরুমে গেলে পাবেন না। বিভিন্ন শোরুমে গেলে কিন্তু আপনি এই 10% ডিসকাউন্ট পাবেন না, পাবেন 4 থেকে 5% বা 6%, কিন্তু 10% ডিসকাউন্ট পাবেন না। কিন্তু আমাদের কাছে 10% ডিসকাউন্ট। এরপরও আমাদের আজকে এই ভিডিও দেখে যারা ফোন করবেন, তাদের জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে ফোন করার। এখানে কিন্তু 53,000 অরিজিনাল প্রাইস, 10% ডিসকাউন্ট হওয়ার পরে 48,510 টাকা। এর উপরেও আরেকটা ডিসকাউন্ট থাকবে। এটা শুধু ফোন কল করলে, জি, আপনারা এটা ফোন কল করলে এই অপশনটা জানতে পারবেন। আরেকটা ওয়াশিং মেশিন দেখাবো, সেটা হলো আপনার শুকায় দিবে 100%, যেটাকে ওয়াশার ড্রায়ার বলে। 100% শুকায় দিবে, ফুল অটোমেটিকলি ওয়াশার অ্যান্ড ড্রায়ার। মানে এটা আপনাকে ওয়াশ করে দিবে প্লাস 100% শুকায় দিবে। এটা এখন বের করে গায়ে দিয়ে চলে যেতে পারবেন। আর এর আগে যেটা দেখলাম সেটা কত পার্সেন্ট? সেটা 85% 85%। জি, ওকে। আর এটা হবে 100% শুকানো। দেখেন আমাদের প্রতিটা ওয়াশিং মেশিন ডিজাইনটা দেখেন, এখানে সব কিন্তু পিলো সিস্টেমে দেওয়া আছে। দেখেন, এই যে দেখেন, আপনি কি দেখতে পাচ্ছেন, ক্যামেরা দেখা যায় যে বালিশের মধ্যে দেখা যায় যে প্রতিটা এই কিন্তু ড্রামটা উঁচু, এখান থেকে উঁচু করা, ঠিক আছে। মানে এত হায়ার লেভেলের যে এই ওয়াশিং মেশিনগুলো যারা আপনি একবার কিনছেন, তারা হয়তো তাদের আত্মীয় স্বজন সবাইকে অবশ্যই এটাই সাজেস্ট করবেন, কারণ এটার মতো আর ভালো মানের ওয়াশিং মেশিন আপনি খুঁজে পাবেন না। আর এটা কত কেজি বললেন? আর এটা হবে আপনার 10.5 কেজি। এটা হবে 10.5 কেজি। দেখেন এটার প্রাইস আছে 84,900 টাকা। এটা কিন্তু ফ্রন্ট লোডিং 84,900 টাকা। সেখানে 10% ডিসকাউন্ট দিয়ে আছে 76,410 টাকা। এরপরে যারা ফোন করবে তাদের জন্য কিন্তু আকর্ষণীয় একটা রেট থাকবেই। ওকে, মানে এই 10% এর উপরেও কিন্তু আরেকটা ডিসকাউন্ট থাকবে। এরপর আমরা একটা দেখাচ্ছি আপনার 7 কেজি। দেখেন এটা কিন্তু 7 কেজি টপ লোডিং। উপর থেকে দেখেন, এটার ভেতরের স্পেসটা কিন্তু এরকম হবে। জি, ঠিক আছে, খুবই হাই কোয়ালিটি। এটা কিন্তু মূল্য থাকতেছে আপনার 26,900। এটা হবে 26,900 টাকা। জি, 26,900 অরিজিনাল প্রাইস। এরপর এখান থেকে কিন্তু ডিসকাউন্ট থাকবে 10% ডিসকাউন্টে 23,850। এরপরে ডিসকাউন্ট আছে, এরপরে আরেকটা ডিসকাউন্ট হবে, সেটা আপনি শুধুমাত্র কল করে জানতে পারবেন। তারপর এটা হলো আপনার 8 কেজি। এটা হবে 8 কেজি। এটা কিন্তু আপনার রেট আছে 29,000 সামথিং, ঠিক আছে। এটা স্টিকারটা হয়তো পড়ে গেছে, 29,000 সামথিং। এটাও 10% দেওয়া আছে। এরপরে কিন্তু আপনার আরেকটা ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে। এটা কিন্তু আবার হাইড্রোলিক সিস্টেমে। দেখেন, ওকে, দেখেন এটা কিন্তু হাইড্রোলিক সিস্টেম। এবার সামনের দিকে কিন্তু কন্ট্রোল প্যানেল, আর ভেতরের দিকটা এরকম হবে। জি, দেখেন, দেখো হোয়াইট কালারের। আর এই একটা আছে, দেখেন, এটা হলো 10 কেজি। এটা হবে 10 কেজি। এটাও কিন্তু দেখা যাচ্ছে 41,900, 10% ডিসকাউন্ট দিয়ে 37,710। এরপরে কিন্তু ডিসকাউন্ট থাকবে, এবং এটা কিন্তু সম্পূর্ণ হাইড্রোলিক সিস্টেম। যদি আস্তে করে নেমে যাবে, দেখেন, এই দেখেন। আর দেখেন এটার ভেতরে 10 কেজি। যাদের মানে ওয়াশিং মেশিন দরকার, ভালো মানের ওয়াশিং মেশিন চাচ্ছেন,
বারবার কিনবেন না, তারা কিন্তু এই ওয়াশিং মেশিনগুলো নেবেন। আমাদের এই ওয়াশিং মেশিনগুলো কিন্তু একবারে লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে। এটা আমরা ওয়ারেন্টি কার্ডও আপনার কোম্পানিটা দিয়ে দিব এবং একদম জেনুইনই একদমই অরিজিনাল প্রোডাক্ট, এখানে কোনো ডুপ্লিকেট প্রোডাক্ট নেই। ওকে, একবার সরাসরি কোম্পানি। এটা সুবিধা হলো বাসায় যে আমরা কিন্তু আপনাকে এটা সার্ভিস দিব, একদম বাসায় যে এটা কিন্তু আমরা ফিটিং করে দিব, কিন্তু ডেলিভারিটা আপনাকে নিতে হবে সার্ভিস চার্জ দিয়ে, সেটাও কিন্তু আমরা দিয়ে দিব। ওকে, ডেলিভারি চার্জটা আপনি যোগাবেন আমাদের প্রাইসগুলোর ভিতরে। আর এই প্রোডাক্টগুলোর ক্ষেত্রে ওয়ারেন্টি গ্যারান্টি যেটা বলেন একদম লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে। যদি আপনার এটা বডিটা থাকে আপনি ওয়ারেন্টি পাবেন। পেয়ে যাবেন। ওকে, এখন এগুলো নেওয়ার প্রসেসটা জানতে চাচ্ছি। অবশ্যই আমি বলে দিলাম, যারা কুরিয়ারে নিতে চাচ্ছেন তারা কুরিয়ার নিতে পারবেন, যারা আমাদের শোরুমে দেখে শুনে নিতে চাচ্ছেন এসে শোরুমে দেখে শুনে নিতে পারবেন, এবং যারা আপনার বাসায় বসে অর্ডার করবেন, ঢাকার ভিতরে হোক ঢাকা বাইরে হোক, আমরা কিন্তু প্রোডাক্ট আপনাদের পৌঁছে দিব। আর যারা আমাদের শোরুমে আসবেন, আমাদের শোরুমে থেকে 21, 22, 23 ঢাকা নিউ মার্কেট, সিটি কোম্পানি, বিশ্বাস ভিলেজ, ঢাকা নিউ মার্কেট। আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা ভালো মানের ওয়াশিং মেশিন নিতে চাচ্ছেন, টপ লোডিং অথবা ফ্রন্ট লোডিং, তারা কিন্তু শোরুমে এসে দেখে শুনে প্রোডাক্টটি নিতে পারেন। শোরুমের ঠিকানা 21, 22, 23 নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের একদমই গ্রাউন্ড ফ্লোরে, অর্থাৎ আপনি নিউ মার্কেটের পেছনে সবচেয়ে বড় যে ভবনটি দেখতে পাবেন এটারই একদম গ্রাউন্ড ফ্লোরে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং স্ক্রিনে দেখানো নম্বরে ফোন করে প্রোডাক্ট অর্ডার করতে পারেন। খোদা হাফেজ। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনে বাজিয়ে দিবেন।